What's going on, guys? I am Shubroto. Today I will show you how to typewriting effect on Sony Vegas Pro 11, 12, 13 and 14. তো ভিডিও শুরু করবার আগে যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো শুরু করছি নতুন বছরের প্রথম ভিডিও, কিভাবে আমরা সোনি ভেগাস প্রোতে টাইপরাইটিং এফেক্ট আনব, এবং সেটা খুবই সহজভাবে, একদম কঠিন নয়, খুবই ইজি একটি ব্যাপার। তো চলুন শুরু করি। শুরু করবার জন্য আমাদের প্রথমে সনি ভেগাস প্রোতে যেতে হবে। এখানে গিয়ে আমাদেরকে সবার আগে মিডিয়া জেনারেটর ট্যাবে যেতে হবে, কিন্তু মিডিয়েটার জেনারেটর ট্যাবে যেতে হবে। তো মিডিয়া জেনারেটর ট্যাব যদি আপনারা খুঁজে না পান তাহলে যাবেন ভিউ, উইন্ডোজ লেআউট, তারপর ডিফল্ট লেআউট। ডিফল্ট লেআউটে আসবেন এবং এই জায়গাটা যখন উইন্ডোকে বড় করবেন তখনই দেখতে পাবেন মিডিয়া জেনারেটর ট্যাব। তো মিডিয়া জেনারেটর ট্যাবকে সিলেক্ট করবেন এবং তারপর চলে যাবেন প্রো টাইপ টাইটেল। এই প্রো টাইপ টাইটেলকে ক্লিক করবেন, করে এখানে এমটি বা ডিফল্ট যেটি রয়েছে সেটিকে টাইমলাইনে নিয়ে আসবেন। টাইমলাইনে নিয়ে আসার পর একটি নতুন উইন্ডো ওপেন হবে। এই একটি নতুন উইন্ডো, এই নতুন উইন্ডোর ভিতরে ডবল ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্যাম্পল টেক্সট লেখা রয়েছে, এটিকে কেটে দিন। এখানে আমরা একটি টাইপ করব, ধরুন আমরা টাইপ করি ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। আওয়ার ইউটিউব চ্যানেল চ্যানেল। পরের লাইনে চলে আসি। আর এখানে কমা দিলাম, তারপর লিখছি প্রায় এবার যখন আপনারা এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন তখন চ্যানেলটি দেখাবে বড় হয়ে, এবং মাইনাসে করলে ছোট হবে। ঠিক আছে, তো দেখুন এখানে আমাদের চ্যানেলটি এইভাবে রয়েছে। তো এখান থেকে আমাদের লেখাটাকে একটু নিচে করে দিই। এবার দেখুন পুরো বক্সের ভিতরে লেখাটি চলে এসেছে। এবার চাইলে আমরা এটাকে বড় করে দেখে নিতে পারবো। তো এই অবস্থায় রয়েছে। এখানে আপনারা চাইলে টেক্সটটিকে বিভিন্ন স্টাইলে দিতে পারেন। তার জন্য এখান থেকে যে স্টাইলে চান আপনি লেখাটিকে সেই স্টাইলে নিয়ে আসুন। প্রথমে এখানে প্রচুর ফন্ট রয়েছে, এখানে প্রচুর ফন্ট রয়েছে। যে ফন্ট চান ঠিক সেই ফন্টটি দিয়ে দেবেন। তো এই হলো আমাদের এখানে হলো। এবার এখান থেকে টেক্সটটাকে আমরা ধরে নিই, আমরা এই টেক্সটে দিব। আমরা এই টেক্সটটিকে রাখছি। এখান থেকে স্টাইল সব কিছু, এখান থেকে কালার অ্যাডজাস্ট সব কিছু করতে পারবেন। তারপরে ওপেন টাইপ করবেন, যেভাবে কিভাবে টাইপটি ওপেন হবে এগুলো সব কিছু সিলেক্ট করবার পর এগুলো সব কিছু সিলেক্ট করবার পর
এবার আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেখুন টাইপ এডিট মোড, ক্লিক হেয়ার টু প্রেস আর এসকেপ। এখানে যখনই আমরা ক্লিক করব, এখানকার পজিশন চেঞ্জ হয়ে যাবে, এফেক্টস, লেআউট, এবং এই জায়গাটায় যেখানে আমরা এই লেখাটিকে বসাতে চাই, যদি উপরে নিয়ে যেতে চাই এখান থেকে উপরে নিয়ে যাব, এখান থেকে যদি নিচে নিয়ে আসতে চাই তাহলে নিচে নিয়ে আসতে পারবো। পজিশন সেট করবেন এবং তারপরে খুব সহজ ব্যাপার। এবার আমাদের যেটা করতে হবে, আমাদেরকে এখানে লেআউট ট্যাবে আসতে হবে। লেআউটে আসবার পর এখান থেকে দেখুন সিলেকশনকে সিলেক্ট করতে হবে এবং তারপর সিলেকশন টাইপ এবং ফেড সিলেকশন, এখানে ফেড সিলেকশনকে আনচেক করতে হবে। এবার যেটা করতে হবে সেটা হলো সিলেকশন ট্যাবের লাইনটিকে আমাদেরকে প্রথমে রাইট সাইডে নিয়ে যেতে হবে। এইখানে নিয়ে গেলে লেখাটি একটুকু থাকবে না, লেখাটি সম্পূর্ণরূপে হাইড হয়ে যাবে এবং তখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এরপরে এই টাইমলাইনের নিচে যে পজিশনটি রয়েছে এখানে শেষে এসে একটি ক্লিক করতে হবে। ক্লিক করলে লেখার পজিশন আসবে এবং তারপর এই টাইমলাইনের সিলেকশন থেকে আবার রাইট সাইডে দিয়ে দিতে হবে। এবার দেখুন, আমরা যদি এটাকে প্লে করি, একদম টাইপরাইটিং এফেক্ট দেখতে পাচ্ছেন না, কতটা সুন্দর এবং খুবই ইজিভাবে। এর আরও পদ্ধতি রয়েছে, কিন্তু আমার মনে হয় এটি সবচাইতে ইজি ওয়ে এই টাইপরাইটিং এফেক্ট সিলেক্ট করবার জন্য। ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল SKK World. Please subscribe our YouTube channel. থ্যাঙ্কস বন্ধুরা, আপনারা দেখছেন বা শিখতে পারলেন জিনিসটাকে। যদি আমাদের এই শেখার খুব সহজ লাগে আপনাদের এবং এই টিউটোরিয়ালে আপনারা নিশ্চয়ই কিছু নতুন শিখতে পেরেছেন এবং খুবই ইজি। প্রথমে মিডিয়া জেনারেটর ট্যাব, তারপর প্রো টাইপ টাইটেল, এমটি প্রজেক্ট টাইমলাইনে দেবেন এবং তারপরে যা টাইপ করবার তা টাইপ করবেন, পজিশন করবেন, তারপরে লেআউট সেকশনে যাবেন এবং লেআউট সেকশন থেকে সিলেকশনে যাবেন, সিলেকশন থেকে করবেন ফেড সিলেকশন অফ করবেন এবং তারপর টাইমলাইনে এসে সিলেক্ট করে অ্যানিমেশন টাইমলাইনে যাবেন, টাইমলাইন থেকে সিলেক্ট করবেন এবং আমাদের এই ইজি টাইপ রাইটিং সিস্টেম সনি ভেগাস প্রোতে খুব ইজিভাবে আমরা ক্রিয়েট করতে পারবো। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ওকে, হ্যাভ এ গুড ডে।